তুমি কি কি খাচ্ছ আজকে দেখাই। আচ্ছা আমি এখন আমারটা খুলি নাই, খুলে দেখি কি কি আছে। আমার পিছনে অনেক কিছু মেয়ে আছে। আপু আমরা ফুড রিভিউ করতেছি, অসুবিধা নাই তো? না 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 আপনাকে দেখাবো না, হ্যাঁ আমরা তো বেয়াদব না তো। একটা হাই, আপনি রাতে সেলিব্রিটি হয়ে যেতেন একটা হাই দিলে। আসসালামু আলাইকুম। Hey guys, this is Ismail from Ismail Chill Zone. Now আমরা এখন আছি ফুড মার্কেটে। এটার লোকেশন হচ্ছে 2 নম্বর গেট। আমার সাথে আছে আমার ফ্রেন্ডরা। আমরা এখন এখানে খাবো এবং ফুড রিভিউ করবো। তো তার আগে কে কে আছে তাদের সাথে পরিচয় করাই দিই। এই হচ্ছে ইমতিয়াজ, হাই দাও। এই হচ্ছে তামিম, হাই দাও। এটা আগে তুমি বলবা না? তামিম আমার ফ্যানরা কিন্তু তোমার অপেক্ষায় থাকে, তুমি কখন ফুড রিভিউ দেবা? অনেকদিন পর দেখা, তোমার লাস্ট ফুড রিভিউটা কিন্তু জোস হয়েছে। অনেকদিন পর দেখা, অনেকদিন পর দেখা। তুমি কি কি খাচ্ছ আজকে দেখাই। এই ফ্রাইড রাইস, চিকেন উইথ মাসালা। এই হচ্ছে আমাদের ফুড। তামিম তুমি তো টেস্ট করে ফেলছো, কেমন? তামিম সত্যি কথা বলতে আমি অনেক ক্ষুধার্ত, তাই আমি এখন যা খাবো তাই ভালো লাগবে। টেস্ট জিনিসটা কি এখন আমি বলতে পারছি। আচ্ছা আমি এখন আমারটা খুলি নাই, খুলে দেখি কি কি আছে। তো আমার খুলতে তো অসুবিধা হচ্ছে ক্যামেরা করে। এই না তোমরা আমার প্লেটারে অ্যাটাক করিও না। আচ্ছা গাইস আমি একটু পরে আসতেছি, এটা খুলি নি। তো গাইস এ হচ্ছে আমাদের ফুড আইটেম, আমরা এখন খাবো আর রিভিউ করবো। আমাদের খাওয়া কেমন চলতেছে ইমতিয়াজ? ইমতিয়াজ কেমন হয়েছে? ফ্রাইড রাইসটা কেমন? চিকেনটা সব সেই খাও না এখনো? আচ্ছা খাও। ভাই তুমি কি কি খাচ্ছ বলো, একটু জোর বলো। ফ্রাইড রাইস, চিকেন, ভেজিটেবল উইথ মাশরুম আর ওটা চলে ফাঁকা মার কি আর ওটা তুই কিন্তু এটা কি নাছ না মিয়া না তো বাঙাইয়ে কোনোদিন মিয়া প্রথম দেখতে তুমি ভাই প্লেট এখানে আনো, ক্যামেরায় দিকে আনো। দেখছেন? ঠিক আছে, আপুকে দেখাই। আপু আমরা ফুড ব্লগ দিব। আপু আমরা ফুড রিভিউ করতেছি, অসুবিধা নাই তো? না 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 আপনাকে দেখাবো না, হ্যাঁ আমরা তো বেয়াদব না তো। আমরা ফুড ব্লগ করতে আমরা তো একটা একটু দেখিয়েন। একটা হাই দিতে পারেন, ইসমাইল চিল জোন দিবেন? দিবেন না? হাই দে। হ্যাঁ আপু আপনি রাতে সেলিব্রিটি হয়ে যেতেন একটা হাই দিলে। ওমা একটা হাই না না আমার সাবস্ক্রাইবার মাত্র, আসলে বলতে লজ্জা লাগতেছে। দেখ লজ্জার বিষয় না, 600 সামথিং। লজ্জা পাওয়ার কি আছে, অনেক কষ্ট করে অর্জন করছি এটা। 600 মানুষকে এমনি এমনি সাবস্ক্রাইবার করছে। মিয়া কমেন্ট সাবস্ক্রাইবার সবকিছু করবেন। তুমি কষ্ট করি করো না, তুমি ছাত্রা মেগেরি করছো। তুমি মানুষ ধরে ধরে মানুষের মোবাইল নিতে এই তারপর সাবস্ক্রাইব করছো। তাই বলে কি 600 মানুষ? এই তো তুমি তো ছাত্রা বলতেছি না। হ্যাঁ তুমি এভাবে আমাকে অপমান করতেছো কেন? আমি সত্যের জন্য জীবন দিতে রাজি আছি, এখানে অপমানের কিছু নেই। মাননীয় স্পিকার তুমি একটু আগে তো মিথ্যা কথা বললা। বলো কি? বিকাশে আছে 500 টাকা, তুমি বলছো 300 টাকা। এটা কি মিথ্যা কথা নয়? না, টাকার ক্ষেত্রে এটা মিথ্যা কথা নয়। টাকার ক্ষেত্রে আপনারা মিথ্যা কথা বলতে পারেন। কেন? কেননা বাংলাদেশটা হচ্ছে মিথ্যা ভরা দেশ। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। এর মানে কি বুঝাইছে? মানে বুঝাইছে এখানে সব ধরনের জালিয়াতি মিথ্যা চলবে এখানে। আচ্ছা আমরা দিতে আসছি ফুড রিভিউ, তুমি নৈতিক জ্ঞান দিলে হবে না তো। ये बड़ी अच्छी बात कही आप। তুমি কিছু বলো। পরে যে একটা ভালো কথা দিতে ও কি বলবো বন্ধু, আমার সাবস্ক্রাইবার ছিল আগে 900, এখন 621 কেন এটা বলো আগে। না 900 কখন ছিল? ছিল এক সময় ছিল 900, এখন 621 কেন? আউ পাও ভিডিও না দিয়ে আমার মতো সেলিব্রিটি দেখে নিয়ে আসো, দেখবা যে আরে তুমি ফুড রিভিউ দাও, তুমি এখানে আবহাওয়া কথা বলতেছো কেন? ফুড রিভিউ বলতে রাইসটা অনেক ভালো হয়েছে তো। এই যে রাইসটা ভালো হয়েছে, তবে রাইসটা কম একটু কম দিছে বাজেট হিসাবে। কম দেয় নাই, তোমরা অনেক বেশি ক্ষুধার্ত তো তাই কম লাগতেছে। না কম দিছে,
কম দিছে? আচ্ছা চিংড়ি মাছ দিছে, চিংড়ি মাছ আছে মোটামুটি। চিংড়ি মাছটা ভালো লাগে নাই, ভালো লাগে নাই? এটা ভালো লাগছে। কোনটা? বিফটা, ভালো না লাগে বুঝে ফিল করে দিল। দি দাও। বিফটা ভালো লাগছে। চিকেনটা এখনো খাই নাই, চিকেন ফ্রাই চিকেন। আচ্ছা খাও, তারপর রিভিউ করতেছি। হ্যাঁ তো গাইস, মোটামুটি ওদের ফুড কোয়ালিটি ভালো আছে এবং প্রাইসটাও সাধ্যের মধ্যে, অত বেশিও না আবার কমও না। মেয়েগুলোকে টাকা বলে দেন। কোন মেয়েগুলাকে? ও আমার পিছনে অনেক কিছু মেয়ে আছে। যদি তোমরা দেখে থাকো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আমি আমার প্লেট তো সবার আগে ফাঁকা হয়ে গেছে। আমি খাই প্রচুর স্পিডে, আর দ্বিতীয়ত খাবারের টেস্ট ভালো, মান ভালো, তবে চিংড়িটা একটু বাজে হয়েছে, তাই ওরা একটা দিছি, ওরা দুইটা দিছি চিংড়ি, ওদের প্লেটে আছে। তো আমি কি দোষ করছিলাম? আমাকে দাম কেন? আর তুমি ব্যস্ত ছিল, তোমাকেও একটা দিছি, তুমি ভিডিও করতে খেয়াল নাই। হ্যাঁ বলো। আমারগুলো আমি চিংড়ি মাছ টাইমটাকে দিছি, উনি আমার থেকে খাই ফেলছে টাকা, উনি বলছে না রবি নাকি আমাকে দিচ্ছে। তুমি একটু আগে জ্ঞান দিলাম, মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কেন বলতে? এখন তো জাতি তো দেখে নাই, জাতিকে দেখাইতে হবে কিভাবে আমি সত্য প্রচার করলে মানুষ সব দিক থেকে বিপদগ্রস্ত হবে। যেমন ও আমার একটা ছোট ভাই আমার নামে অপবাদ দিচ্ছে, মিথ্যা মামলায় আমাকে ফাঁসাতে যাচ্ছে। ছোট ভাই, আমি তুমি ছোট ভাই, কিন্তু কথা হচ্ছে এই নিপু কল দিয়ে, নিপু ভাই। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। প্লেটগুলো দেখাও তোমাদের। তো কেমন লাগলো? এক কথায় বলবা। অনেক ভালো লাগছে। অনেক ভালো। 10-এ কত দিবা? 10-এ 1 দিব। ওয়াও। না, রেট অনুযায়ী খাবারটা এত ভালো হয়নি। আমি বলতেছি না যে খাবার খারাপ, খাবার ভালো, তবে রেট অনুযায়ী খাবারটা ভালো হয়নি। কেন 330 টাকার ছাড়া খাবারে এত কম, এটা ভালো হয়নি। ওকে, থ্যাংক ইউ। তুমি কি বলতে চাও? খারাপ হয় নাই, চিকেনটা ভালো লাগছে, বেশি কাঁচা ভিতরে, এটা আরো ফ্রাই করা দরকার। চিংড়ি হয়েছে মোটামুটি, খারাপ হয় নাই। চিকেনটা বেশি ভালো লাগছে, বাট বিফটা অনেক মজা লাগছে, রাইসটা। তো যাই হোক, খাওয়ার মোটামুটি ভালো ছিল, 10-এ 8 দেওয়া যায়। তবে প্রাইস অনুযায়ী খাবারটা আর একটু বেটার করার দরকার ছিল এবং চিকেনটা আর একটু ফ্রাই করার দরকার ছিল। তো আমাদের ফুড রিভিউ শেষ। এখন বাদ হচ্ছে আমরা রেগুলার ফুড ব্লগার না, মাঝে মধ্যে অনুষ্ঠান করে করি। ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি আপনাদেরকে একটু রেস্টুরেন্টের কিছু ভিডিও ফুটেজ দেখাই।